নমস্কার বন্ধুরা, আমার শখ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমাদের রেসিপি চিলি চিকেন। চিলি চিকেন বানাতে আমাদের এখানে প্রথমেই প্রয়োজন বোনলেস চিকেন, দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের ক্যাপসিকাম, দুটো মিডিয়াম সাইজের টমেটো, 2 চামচ আদা কুচি, 2 চামচ রসুন কুচি, 2 চামচ কাঁচা লঙ্কা কুচি। ফোড়ন দেওয়ার জন্য আমরা এখানে নিয়েছি দুটো তেজপাতা, 4টে এলাচ, 4টে দারচিনি আর 6টা লবঙ্গ। এবারে মিক্সিতে বেটে নেওয়া দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 8 কোয়া রসুন, 1 টুকরো আদা এবং 8টা কাঁচা লঙ্কার মিক্সআপটা ধুয়ে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর এই পেস্ট আর দুটো ডিম দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 2 চা-চামচ নুন আর দিয়ে দিলাম 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে এগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। পরে চিকেন থেকে জল বেরোনোয় ব্যাটারটি পাতলা হয়ে যাওয়ায় এর মধ্যে আরও কিছুটা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ভেজিটেবিল অয়েল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন পিসগুলি একে একে তেলে ছেড়ে দিলাম। এরপর এগুলি উল্টে পাল্টে ভেজে নিলাম। পকোড়াগুলো একটু লাল লাল হয়ে গেলে এগুলি একটি আলাদা পাত্রে তুলে নেব। এই পদ্ধতিতে সব পকোড়াগুলো ভেজে নিলাম। তেলটা অনেকটা বেশি আছে, তাই কিছুটা তেল আলাদা পাত্রে তুলে রাখলাম। এবারে অবশিষ্ট তেলে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ কড়াতে দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে আদা কুচি দিয়ে দিলাম। এটা একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি। সকল উপকরণ ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি ও ক্যাপসিকাম। এবারে এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে 2 চা-চামচ নুন দিয়ে নেব। এবারে এইগুলি সামান্য একটু ভাজা ভাজা করে নেব। পকোড়া ভাজার পর যেই অবশিষ্ট ব্যাটারটুকু ছিল তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে এর মধ্যে কিছুটা জল দিয়ে মিশিয়ে মিক্সআপটা ভাজা উপকরণগুলির মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দিলাম। জল ফুটতে শুরু করলে এর মধ্যে চিকেন পকোড়াগুলি দিয়ে দেব।
সবশেষে 1 চা চামচ গরম মশলা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিলেই রেডি আমাদের চিলি চিকেন। এটা আপনারা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে পারেন। খেতে অসাধারণ লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।